জননী, এত বড় নিষ্ঠুর অভিশাপ তুমি আমায় করো না গো জননী। তুমি যদি আজ আমায় নির্বিষ করে দাও, তাহলে যে আমায় ধরা ধাপে কেউ মানবে না গো জননী। না, আজ তুই আমায় জননী জননী বলে দিয়ে আমার পদতলে লুটিয়ে পড়লি। হ্যাঁ গো জননী, হ্যাঁ। বিষ, বিষ তোকে আমি কিঞ্চিত বিষ প্রদান করলাম, সেই বিষ নিয়ে তুই বেঁচে থাকবি। কিন্তু সেই বিষে কোনো মানুষ মরবে না, মরবে পশু পাখি ইত্যাদি। তাই তো বিষ এ কি এক এক করে সব আগে এবারে গেল বিফলে। এখনই আমি কি করি? তাই তো এখন আমি কি করি? মনে পড়েছে আমার, এখন বিহুলাকে করেছিলাম ছাইগিরিতে অভিশাপ, ওই কালী নাগিনীর কথা। তাই তো কোথায় রে বঙ্কুড়া? এসেছি বঙ্কুরাজ। তাই তো আরে বিলম্বনা করে ছুটে যায় 7 সমুদ্র 13 নদী পারে রয়েছে কালিদাহের তীরে কালীনাগ। সেই কালীনাগকে তুই নিয়ে আসবি আমার নিকট। জননী, হ্যাঁ নাগ, হ্যাঁ। এ কি বলছো জননী? আমি তোমার গর্ব করতে পারবো না গো জননী। কেন না কেন? কেন? যে কালের উপরে দিয়ে পশু পাখি উড়ে যায়, মৃত্যুতে বরণ করে, আমার যে তাকে দেখে বড় প্রাণে ভয় হয় গো জননী। কি বলছো তুমি? হ্যাঁ জননী, হ্যাঁ। তাই আমি তোমার গর্ব করতে পারবো না। না, এই কথা বলো না নাগ তুমি। তাই তো তুমি যাবে তার নিকটে, আমার এই কথা বললে পরে আমার নামে স্মরণ করলে তার সম্মুখে সেই নাগ তোমায় কিছু বলবে না। আরেকটি মন্ত্র তোমায় শিখিয়ে দেবো, সেই মন্ত্র তার সম্মুখে তুমি বারবার জপ করবে, তোমায় তাই কিছু বলবে। বেশ, তবে ইচ্ছা পূর্ণ হোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। বেশ জননী, আরে বিলম্ব নাই, তুমি ছুটি যাও না। বেশ, এই তো পাঠিয়ে দিয়েছি আমার বঙ্কুরাজকে। আরে বিলম্ব নাই, ছুটি যায় আমার এসেছে। তাই তো আমি হচ্ছি কৃষ্ণ পূজারী। প্রত্যেক দিন আমার কার্য হচ্ছে কৃষ্ণ মন্ত্র জপ করা। তাই আজ আমি একাদশী পালন করেছি। এই মুহূর্তে আমি কৃষ্ণ জপে বসি না কেন? আহা, হে কৃষ্ণ করুণা সিন্ধু, দীনবন্ধু জগৎপতি, আরে গোপেশ গোপিকা কান্ত, রাধাকান্ত নমঃ।
কালেরি চলে আয়, কালেরি তুই আমার সঙ্গে চলে আয়। আজ তো তোকে মা শরণ করে একে আজ মা স্মরণে করেছে, তাই তুই আমার কাছে 13 নদী পার হয়েছিস। তাই তোকে বলছি ওরে ধামনা দুয়ারে, তুই আমার নাম ধরে কেন ডেকেছিস? কালেরি আবার কোনো অপরাধ নেই রে কালেরি। তুই যখন আমার নাম ধরে ডেকেছিস, এই মুহূর্তে তোকে আমি গ্রাস কর- কালেরি চলে আয়, কালেরি চলে আয়, তোকে মা শরণ করেছে। একই একই ধামনা দুয়ারে মুখে শুনতে পাই কৃষ্ণ মন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে ওই তো না, এই মুহূর্তে তোকে ওই তো শুনতে পাই ধামনা দুয়ারের মুখে কণ্ঠস্বর আমার কৃষ্ণ মন্ত্র জপ করছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে কালিনী না, না, এই মুহূর্তে তোকে রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে ওই তো ধামনা দুয়ারে চলে যাচ্ছে, ধামনা দুয়ারে। দাঁড়াও কালিনী, দাঁড়াও। জননী আমার প্রাণে বড় ভয় হয় জননী। মা মাগো, তুমি বিশ্রাম করো না। যেই মুহূর্তে আমি ধামনা দুয়ারিকে গ্রাস করতে যাই, সন্মুখে তোমায় কেন আমি দেখতে পাই? ওরে না, ওরে কালিনী, জানিস রে কালিনী, জানিস আজ পড়েছি আমি বড় বিপদে, তারই কারণে আজ তোকে আমি স্মরণ করেছি। বিপদে? হ্যাঁ, মা, এমন তোমার কি বিপদ হয়েছে? শুনেছি মা, শিবের কন্যা হও নাম পদ্মাবতী। এই হেন কালে কেন দেখি তোমার এই দুর্গতি? মাগো, কেন তোমার দুই নয়ন বাড়ি ঝরে যাচ্ছে মা? কি আর বলবো তোকে আজ দুঃখের কাহিনী। বলতে পারি মালিক কালিনী, বলতে পারি তোকে আমি দুঃখের কাহিনী, মা, কিন্তু তোকে আমার সাথে হাতে হাতে তোকে শপথে করতে হবে। এ কি বললে জননী? কোথাও শুনেছ মার কন্যা থেকে সত্য হয়েছে? না মানা, আমি যে তোমার সঙ্গে সত্য করতে পারি না। কালিনী, যদি তুই আমার হাতে হাতে শপথ না করিস, তাহলে আমি তোকে আমার দুঃখের কথা বলে বলবো না। তুই কি চাস তোর এই মায়ের নয়ন বাড়ি ঝরতে রও? মা, আজ তোমার সঙ্গে যদি আমি সত্য না করি, তাহলে তুমি তোমার এই দুঃখের কথা আমায় শোনাতে পারবে না। না, খালি বেশ, আমি তোমার সঙ্গে সত্য করব মা। এক সত্য, এক সত্য, দুই সত্য, দুই সত্য, তিন সত্যবার জানি মা জানি। আমি যাহা এই বলবো সত্য সত্য করিব পালন। অলঙ্ঘ করলে নরকে হয় বাস। তাই হবে কালিনী। তাহলে শোনো আমার এই দুঃখের এই কাহিনী। শোনো কালিনী, মা, দুঃখের কাহিনী। শোনো কালিনী, দুঃখের কাহিনী। ওরে শোনো শোনো ওরে কালিনী, দুঃখের কাহিনী শোনো।
ওরে পুজো খেতে গিয়েছিলাম চম্পলা নগর শোনো, ওরে জালু মালু পুজো করে মনের আনন্দ শোনো, ওরে পুজো খেতে দেখলাম আমি শোনে কারো ঘর শোনো, ওরে গোতা হইতে চাঁদ এসে মারিল অঙ্কন শোনো। হ্যাঁ কালিনী হ্যাঁ। তারপর ওরে পতিকা কহরিলাম কালিনী পুজো নিব